হাই গাইজ, বন্ধুরা আজকের প্রশ্ন হচ্ছে সিমেন্ট সুইটেবল ফর রোড কনস্ট্রাকশান, মানে রোড কনস্ট্রাকশানের ক্ষেত্রে কোন সিমেন্টটা বেশি সুইটেবল হয়। এটা তোমরা পাবে ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড যে কোডটা রয়েছে আমাদের আইএস কোড 8041, সেখানে বলছে RHC সিমেন্ট মানে র্যাপিড হার্ডেনিং সিমেন্ট। এই যে র্যাপিড হার্ডেনিং সিমেন্টের অনেকগুলো পার্ট রয়েছে, কিন্তু এই র্যাপিড হার্ডেনিং সিমেন্টটা কিন্তু আমাদের ওপিসি সিমেন্টের মধ্যে কিন্তু পড়ে। কিন্তু তোমরা ডিরেক্টলি তোমাকে যখন ইন্টারভিউতে জিজ্ঞেস করবে তখন কিন্তু তোমরা ওপিসি সিমেন্ট বলো না, তাহলে কিন্তু রং অ্যান্সার হয়ে যাবে। তোমাকে বলতে হবে র্যাপিড হার্ডেনিং সিমেন্ট। ঠিক আছে, তো এই ধরনের কন্টেন্ট পাওয়ার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক করো, বেশি বেশি করে শেয়ার করো। থ্যাংক ইউ।